Hey guys, good morning and again welcome back to my channel Indrani's Gallery. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার একটা ফুড চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আমার ব্যাকগ্রাউন্ড আকাশ ফাকাশ দেখে বুঝতেই পারছো আজকে হচ্ছে পুরো রেনি ডে এবং ঝিঝি করে বৃষ্টিও পড়ছে। তো জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ। তো আমি এই যে স্টান করে উঠেছি, আজকে ভাবলাম একটা চ্যালেঞ্জ ভিডিও করা যাক যেটা হচ্ছে রেনি ডের ওপরে। তো আজকে আমি রেনি ফুড চ্যালেঞ্জ করতে চলেছি, মানে সারাদিনে আমি খাবো যেসব জিনিসগুলো বৃষ্টির দিনে খাওয়া হয়, যেরকম খিচুড়ি বা পকোড়া, মানে যেরকম ক্রাঞ্চি ক্রিস্পি যে জিনিসগুলো আমরা বৃষ্টির দিনে খাই সেইগুলো। তো কথা বলতে বলতে অনেকটা জোরেই বৃষ্টি চলে এলো, জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ। পুরো রেনি ডে এবং মেঘলা করে এসছে, ক্লাউডি ওয়েদার, বৃষ্টিতে পুরো ছাদ ভিজে গেছে। তো সকালবেলা উঠেই ভাবলাম যে চলো না কেন এরকম একটা কি বলবো ইন্টারেস্টিং ফুড চ্যালেঞ্জ করা যাক। তো সকাল থেকেই স্টার্ট করলাম। তো চলো, আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাকে আমার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেও ফলো করতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। তো চলো নিচে যাওয়া যাক এবং দিনের প্রথম খাবারটা থেকে শুরু করা যাক। ছাদ থেকে নেমে এসেই প্রথম খাবারের প্রিপারেশন আমি স্টার্ট করে দিয়েছি। তোমরা সবাই জানো বৃষ্টিতে বলো বা নর্মাল সময়ে বাঙালিরা চা খেতে খুব পছন্দ করে, আর তার সাথে সাথে যখন বৃষ্টি হয় তখন গরম গরম চা খাওয়ার মজাটাই আলাদা। তো এখানে আমার দুধ চা অলমোস্ট রেডি হয়ে গেছে, বাবা ঢেলে দিচ্ছে চাটা। তো এবার বৃষ্টিটাকে উপভোগ করতে করতে চলো চায়ের চুস্কি নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ পুরো ভেজা ভেজা একটা ওয়েদার এবং পুরো গরম ছিল চাটা, কারণ জাস্ট বানানো হয়েছে, এখনও ধোঁয়া উঠছে। তো চলো খাওয়া যাক। তো এই যে আমি আমার সকালের প্রথম পানীয় বা খাবার যাই ইচ্ছে তোমরা বলতে পারো। তো এখানে আমি গরম গরম চা নিয়ে চলে এসেছি সকাল সকাল এই বৃষ্টির ওয়েদারটাকে এনজয় করতে করতে। চলো চাটা উপভোগ করা যাক। এই আমার চুলটা না চলো উফ, এই গরম গরম চা যেন বাঙালিদের ভালোবাসা। চিয়ার্স টু এভরিওয়ান। তো চলো এই চাটাকে এনজয় করি, তারপর নেক্সট দেখি কি আছে খাবার। তো সকালের ব্রেকফাস্টের জন্য এখানে মাকে আমি বলেছিলাম যে গরম গরম লুচি করতে। এটা প্রি প্ল্যান ছিল না, বৃষ্টি পড়ছিল আর তার সাথে সাথে মা লুচির প্রিপারেশন স্টার্টও করে দিয়েছিল। তো ভাবলাম যে চলো লুচি হচ্ছে যখন গরম গরম সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে ফুলকো ফুলকো লুচি মা বানিয়ে নিচ্ছে, তেলে ছেঁকে নিচ্ছে, এবং তার সাথে মানে লুচির সাথে খাওয়ার জন্য মা করেছিল হচ্ছে কষা কষা আলুর দম। মানে বুঝতেই পারছো আমার এক্সাইটমেন্টটা, যে গরম গরম লুচির সাথে আলুর দম খেয়ে পুরো মজা হয়ে এসে যাবে। তো চলো যাওয়া যাক। তো চলো ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আমি কবে থেকে খাবো বলছিলাম লুচি আলুর দম। পুরো গরম এটা, তার লুচিটা একটুখানি নিয়ে গেছে কিন্তু আলুর দমটা পুরো গরম। এটা আমার একটা খাবার যেটা টেস্ট সম্পর্কে কিছু বলতে নেই, শুধু খেয়ে নিতে হয়। আমিও চলো এটাকে খেয়ে নিই। চলো এটাকে ফিনিশ করে নিই, তারপর একবারে পরে কি কি খাবার আসছে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তো চলো, মাঝখানে আবার বৃষ্টি পড়েছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন সকালবেলার খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। এতক্ষণ আমি একটা মেকআপের লুক রিক্রিয়েট করছিলাম, বারবি যেন মুভি বেরিয়েছে নতুন, তো সেটারই রিক্রিয়েশন আমি করলাম। তো এখন তো পুরো ঘেমে গেছি, দেখতে পাচ্ছ মেকআপ অনেকক্ষণ আগেই করেছি, সব মেস ক্লিয়ার করলাম। চার্জও ছিল না, ফোনটাকে একটু চার্জে দিয়েছিলাম। তো চলো দুপুরবেলার খাবার খাওয়া যাক। দুপুরবেলা কি আছে চলো দেখাই। তো এই যে এখানে আমি আমার খাবার নিয়ে চলে এসেছি, যেরকম দেখতে পাচ্ছ স্যালাডে শসা ছিল না, তাই শুধু গোল গোল পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে সানডে, তাই বাবা চিকেন বানিয়েছে এবং আমার মুখের স্বাদটাও ঠিক টেস্ট পাচ্ছিলাম না, তেতো লাগছিল, তাই এখানে ভাত আর তার সাথে লেবু নিয়ে নিয়েছি আমি। তো চলো এটা খেতে খেতে এনজয় করা যাক। তো বৃষ্টির দিনে আমার তো খুব ভাল লাগে যে চিকেন, মানে একদম মাখো মাখো চিকেন হবে, বেশ ঝাল ঝাল, তার সাথে ভাত আর তার সাথে একটু লেবু, উফ জাস্ট মজা এসে যাবে। তো চলো সেটাই খাই। তো তোমরা মানে বৃষ্টি বৃষ্টি পড়লে তোমরা কি খাও? খিচুড়িও আমি খাবো, খিচুড়ি খাবো রাতে, কিন্তু এখন আমি চিকেন। তোমরা কি খেতে পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। আমার ভিডিও দেখতে দেখতে কার কার জিভে জল আসছে আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আমার নিজেরই যেন খিদে আরও বেড়ে যাচ্ছে। তো এই লেবুর রস দিয়ে ভালো করে চটকে চিকেন লেগ পিস
চলো খেতে খেতে নো বক বক খেয়ে নিই, তারপর একবার আসছি আমি বিকালের খাবার নিয়ে। ওয়েদারটা জাস্ট অসাধারণ যাচ্ছে, তার মধ্যে খাবারগুলো অসাধারণ যাচ্ছে, কারণ তোমরা সবাই জানো খেতে কত পছন্দ করি। তো চলো খাওয়া যাক। তো চলো ছাদে চলে এসেছি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম আমি। তো দুপুরের খাবার অবধি তো হয়েছে, তো দেখলে চিকেন কষা, ভাত, লেবু ফেবু দিয়ে খেলাম আমি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, বৃষ্টি পড়েছে যেরকম বলেছিলাম, আর এখনও দেখো ওয়েদারটা মনে হচ্ছে আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, মেঘ তো করছে পুরোই। তাই ছাদে এলাম তোমাদেরকেও দেখাতে, এবং একটু হাওয়া হাওয়া দিচ্ছে, এখন হাওয়া পুরো বন্ধ হয়ে গেল, এতক্ষণ ধরে দিচ্ছিল। তো কথা বলতে বলতে আমি হাঁপিয়ে গেলাম। তো নিচে গিয়ে বিকেলের কি স্ন্যাক্স খাচ্ছি সেটার জন্য দেখতে থাকো, আর কিছু বলার নেই, চলো নিচে গিয়ে খেতে খেতে কথা হবে। মোমো হচ্ছে আমার কাছে একটা ইমোশন, ভালোবাসা। এই চ্যালেঞ্জটা মোমো ছাড়া ইনকমপ্লিট ছিল, তাই মোমো নিয়ে চলে এসেছি। চলো মোমোটা খাওয়া যাক গরম গরম। তো এটা হচ্ছে আমার বিকেলের স্ন্যাক্স বলতে পারো। কার কার মনে হয় মোমো খেয়ে, উফ জাস্ট দেখো এই সসটা জাস্ট অসাধারণ বানায়, পুরো গরম গরম। তো চলো খাওয়া যাক, বাবা এই জাস্ট এনেছে, গরম গরম টেস্ট করা যাক। এর মধ্যে প্রচুর পরিমাণে চিকেন দেওয়া থাকে, আর এই সসটা এত ঝাল, তার সাথে সাথে টেস্টিও, মানে ঝাল এত যে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, খেতে পারবে না, আর টেস্টি এত যে খেতেও ছাড়বে না। এরকম এটা নিয়ে কান্না পেয়ে যাচ্ছে ঝাল, আর সেই ঝালটাকে কমানোর জন্য এই স্যুপটা। আর এই স্যুপের মধ্যে প্রচুর বড় বড় চিকেন আছে, দেখতে পাচ্ছ? তো চলো অফ ক্যামেরা আমি মোমোটাকে ফিনিশ করি, তারপর নেক্সট কি খাবার আসছে দেখতে থাকো। নেক্সট ভেবেছিলাম একবারে ডিনারের খাবারই শেয়ার করব তোমাদের সাথে। এটা প্রি প্ল্যান ছিল না, মা ভুট্টা এনেছিল, তো বাড়িতে গরম গরম ভুট্টা, তার সাথে একটু নুন আর লেবু ভালো করে মা মাখিয়ে দিচ্ছে। আমি ভাবলাম মা এটা আমার জন্য বানিয়ে দিচ্ছে, কিন্তু এখানে মা নিজেই খাওয়া শুরু করে দিল। তো নেভার মাইন্ড, এখানে আমিও ভুট্টা নিয়ে বসে পড়েছি। তো এখানে আমার মুখে ফুকে লাগিয়ে একসাকার করে আমি খাবো। তো মোমোটাকে আমি ফিনিশ করি, তারপর নেক্সট খাবারের ডোজ নিয়ে আমি ফিরে আসছি। আর সবাই কমেন্টে জানাবে যে কার কার ভুট্টা খেতে ভালো লাগে। তো এখানে নেক্সট খাবার হচ্ছে বিরিয়ানি। তো এটাও প্ল্যান ছিল না, দাদা হঠাৎ করে অনুদির জন্য, মানে আমার বৌদির জন্য বিরিয়ানি এনেছে। তো বিরিয়ানিটাও একটুখানি খাবো, বেশি খাবো না, কারণ এটা বেশি খেলে আমি রাতের ডিনারটা খেতে পারবো না। তো দেখতে পাচ্ছ এতটা খাবার কিন্তু আমার না, আমি একটু খেয়ে সরে যাবো। এই চিকেনটা কিন্তু খুবই জুসি ছিল। আচ্ছা, তো তোমরা যেরকম দেখলে মোমো খাওয়া হয়ে গেছিল, তো তারপর দাদা এখানে বিরিয়ানি এনেছে। মানে এটা কি বলবো, কোনো প্ল্যানিং ছিল না, বাট বিরিয়ানি এনেছে যখন চলো খাওয়া যাক। অল্প একটুই আমি দেখাচ্ছি, এখানে স্ট্যান্ডে আর লাগাচ্ছি না ফোনটা, কারণ খেতে খেতে বারবার ভালো লাগে না ক্যামেরায় দেখাতে। তো চলো খাওয়া যাক। কোথাকার বিরিয়ানি এটা? অফসরার বিরিয়ানি, আমাকে দারুণ খেতে। তো চলো এটা খেয়ে নিই, এটার পর একবারে রাত্রের ডিনারে কথা হচ্ছে, দেখতে থাকো। তো যেরকম বলেছিলাম রাতে খিচুড়ি খাবো, এখানে একটা পোচ করে নিয়েছি, তার সাথে ঝুড়ি ঝুড়ি পাঁপড় আর খিচুড়ি। তো খিচুড়ি না হলে হয় না বৃষ্টির দিনে, সত্যি। তো যতই খাবার সকাল থেকে খাই, রাতের এই খিচুড়িটা হচ্ছে আমার বেস্ট খাবার। তো চলো খাওয়া যাক। তো এই যে রাতে ডিনার নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি, তার সাথে ডিম ভাজা, এখানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আছে, আর এখানে দুটো মেলা থেকে কেনা পাঁপড় দুটো রয়েছে, সেই পাঁপড় দিয়ে আমি এখন খাচ্ছি। তো এটাই হচ্ছে আমার রাত্রিবেলার ডিনার। বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুরো ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা, তো খিচুড়ি না খেলে তো হয় না। খিচুড়ি আর তার সাথে একটু ডিম ভাজা।
চলো খিচুড়ি খাওয়া তো হয়ে গেল। লাস্টলি এখানে বাবা নিয়ে এসছে হচ্ছে দই, মিষ্টি দই। তো চলো মিষ্টি মুখ করে আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আর এনার্জি নেই কিছু খাওয়ার, ঘুমও পেয়ে গেছে, রাত্রিও হয়ে গেছে অনেক। তো চলো এই আমি ভিডিওটা এন্ড করব। চলো মিষ্টি মিষ্টি দই খেয়ে নিই, ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রাখা ছিল, বের করে খাওয়া হলো। তো চলো খাওয়া যাক। অনেকদিন পর মিষ্টি দই খেলাম, সবাই মিষ্টি মুখ করে নাও। বাকি দইটা ফ্রিজে ঢুকিয়ে দিই। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এই চ্যালেঞ্জ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, বা নেক্সট কি ভিডিও তোমরা চাও আমি করি সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। আর আমাকে যদি পার্সোনালি পছন্দ হয়ে থাকে তাহলে আমার সোশ্যাল মিডিয়া সাইটে অবশ্যই ফলো করতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, চেক করে নিও। তো চলো আজকের জন্য গুড নাইট, অনেক লেট হয়ে গেছে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।